So, remember, packet switching is also the part of store and forward switching. So, message switching and packet switching both are the part of store and forward switching. But the difference is that in packet switching, I'm not sending the entire message. I'm segregating the message into several packets. And I'm sending the packets from source to destination by following various routes available. Amar source ebong destination er moddhe je available routes gulo ache, sei available route gulo ke use kore, sei available routes gulo ke use kore ami data send korchi in packet switching. ডিফারেন্ট রুট ইউজ করার জন্য আমি সেই সেই যে লসটা সেই লসটাকে কিছুটা এখানে মেক আপ করতে পারছি. সেই টাইম লসটাকে আই এম এবল টু মেক আপ ওভার হিয়ার টু সাম এক্সটেন্ট. এবং শুধু তাই নয়, ওই যে আগের একটা ডিসঅ্যাডভান্টেজ ছিল যে একটা এন্টায়ার বড় মেসেজ মানে কনভয় এফেক্ট যেটা মেসেজ সুইচিং এ হচ্ছিল, প্যাকেট সুইচিং এ তার টাইম তার চান্সটা কমে গেল. কেন কি? কারণ আমি মেসেজ টোটাল বড় মেসেজকে তো ভেঙেই নিচ্ছি ছোট ছোট পার্টে, প্রথম কথা. দ্বিতীয় কথা, আমি বিভিন্ন পাথ দিয়ে সেটাকে পাঠাচ্ছি বিটুইন সোর্স অ্যান্ড ডেস্টিনেশন, ফলো তো কনভয় এফেক্ট হওয়ার চান্স অনেক কমে গেল. ফাইন, তো দ্যাট ইজ বেসিক্যালি সাম অ্যাডভান্টেজ. বাট এইটা এইখানে এই প্যাকেট সুইচিংটাকে আমরা আবার দুটো টেকনিকে ভেঙেছি. সেই দুটো টেকনিক কি? সেই দুটো টেকনিক হচ্ছে একটার নাম ডেটাগ্রাম সুইচ আর একটার নাম ভার্চুয়াল সার্কিট. তো আমরা সেটাকে একটু দেখব. তো আমরা সেটাকে একটু দেখব. একটা হচ্ছে ডেটাগ্রাম আর একটা হচ্ছে ভার্চুয়াল সার্কিট. Okay. What is the difference? What is the differences? Actually, first of all, bole ni, thora jak amar eta situation. ধরা যাক, দিস ইজ দ্য সিচুয়েশন, দিস ইজ এস ওয়ান, দিস ইজ মেবি এস টু, দিস ইজ মেবি এস থ্রি, দিস ইজ মেবি এস ফোর, দিস ইজ মেবি এস ফাইভ. ফাইন, ওকে. নাও সাপোজ স্টেশন এ ইজ হিয়ার অ্যান্ড সাপোজ স্টেশন বি ইজ হিয়ার. So station A want to send some data to station B. Suppose this is the scenario. Now if it is a datagram switching technique, so first of all, it will be a connectionless. It will be a connectionless mechanism. What is the meaning of connectionless mechanism? The meaning of connectionless mechanism is it will be the path will be the path will be reserved between station A and station B on demand basis. The path will be reserved between station A and station B on demand basis. And it is nothing. Datagram switching is nothing. It is the packet switching. When the packet length is very short, datagram switching is nothing. It is actually the packet switching technique.
But here, when the packet length is very short, maybe of one byte or lesser length. So 1 byte or lesser length packet, when it travels in packet switching mechanism, we can call it datagram switching. It is as simple as that. My every word is important, right? Try to understand. When smaller packets, very smaller packets, we are sending by using packet switching mechanism. It is datagram switching technique actually. So that's why I'm saying in datagram switching, it is connectionless because to be jano packet switching a on demand basis path establish hoy. Ami ei path ta use korbo to on demand basis er theke path establish hobe, er theke path establish hobe. Age theke hoye thakbe na. So as it is on demand basis, tabe likhte pari. No reservation of path. No reservation. Fine. আর যেহেতু অন ডিমান্ড বেসিস হচ্ছে তার মানে কি প্যাকেট সুইচিং হচ্ছে তার মানে কি মোর দ্যান ওয়ান পাথস ক্যান বি ইউজড বিটুইন দিস সোর্স এন্ড ডেস্টিনেশন মোর দ্যান ওয়ান পাথস ক্যান বি টেকেন বাই দ্য প্যাকেটস সো প্যাকেট সুইচিং এর যে ডিসঅ্যাডভান্টেজ ছিল আউট অফ অর্ডার প্যাকেট রিসিভ হওয়ার চান্স এখানেও রইল তো প্যাকেটস ক্যান বি রিসিভড আউট অফ অর্ডার ওকে আর যেহেতু আউট অফ অর্ডার প্যাকেট রিসিভ হতে পারে তাহলে কি হবে তা কি করতে হবে প্যাকেটগুলোকে আমাকে অ্যাট দ্য ডেস্টিনেশনে হ্যাভ টু রিঅর্ডার ইট সো দ্যাট ইজ অ্যান ওভারহেড সো হাই ওভারহেড ওকে যেহেতু এটা ডেটা আমি বলেছি কানেকশন লেস টেকনিক কানেকশন লেস মানে আগে থেকে পাথ এস্টাবলিশ হচ্ছে না অন ডিমান্ড বেসিস হচ্ছে সেটাই কানেকশন লেস কানেকশন লেস কথাটার মানে এরকম নেই যে কোনো কিছু ব্যাপারই নেই এমনি হাওয়ায় হচ্ছে সেটা নয় কানেকশন লেস মানে হচ্ছে আগে থেকে মানে আগে থেকেই পাথটা এস্টাবলিশ হচ্ছে না অন ডিমান্ড বেসিস হচ্ছে বিটুইন নোডস তাহলে যেহেতু সেইটা কারণ তাহলে এখানে প্যাকেট লস হওয়ার চান্স বেশি প্যাকেট লস হওয়ার চান্স বেশি স্যার আউট অফ অর্ডারের আগে উপরে ওটা কি লিখেছেন স্যার নো নো রিজার্ভেশন মানে যেহেতু টোটাল পাথটা আগে থেকে এস্টাবলিশ হচ্ছে না সেজন্য বললাম নো রিজার্ভেশন ওই মানে হোটেলে তুমি গেছো আগে থেকে রিজার্ভ করে যাওনি টেবিল গিয়ে লাইন দিয়েছো আচ্ছা স্যার ওকে সো দিস ইজ নাও দিস কাইন্ড অফ টেকনিক হোয়ার আই ক্যান ইউজ দিস কাইন্ড অফ টেকনিক ইন হুইচ টাইপ অফ কমিউনিকেশন ইন ইন্টারনেট উই ইউজ ইট ইন ইন্টারনেট ইউজড ইন ইন্টারনেট ইন্টারনেটে আমরা এরকম ধরনের মানে ইন্টারনেটে এখন আমরা যখন ডেটা ট্রান্সমিট করছি আমরা এরকম ধরনের কমিউনিকেশন এরকম ধরনের টেকনিক আমরা ফলো করতে পারি এবং এর অ্যাডভান্টেজ কি ডেটা এই ডেটাগ্রাম টেকনিকের অ্যাডভান্টেজ হচ্ছে প্রথম কথা এফিসিয়েন্সি এফিসিয়েন্সি হাই হচ্ছে বিকজ মোর দ্যান ওয়ান পাথ আমি ইউজ করতে পারছি বিটুইন সেম সোর্স অ্যান্ড ডেস্টিনেশন সো রিসোর্স ইউটিলাইজেশন বেটার হচ্ছে তো এফিসিয়েন্সি হাই হচ্ছে আর কস্ট রিডিউস হচ্ছে যেহেতু মোর দ্যান ওয়ান পাথ ইউজ করছি টাইম কম লাগছে সো কস্ট রিডিউস হচ্ছে এফিসিয়েন্সি হাই হচ্ছে সো দ্যাট ইজ অ্যাবাউট ডেটাগ্রাম সুইচিং দ্যাট ইজ অ্যাবাউট ডেটাগ্রাম সুইচিং আমি আবারও বলছি ডেটাগ্রাম সুইচিং আর প্যাকেট সুইচিং এর মধ্যে কিন্তু কোনো ডিফারেন্স নেই দ্য অনলি ডিফারেন্স ইজ দ্যাট আমরা ডেটাগ্রাম তখনই বলবো যখন প্যাকেট লেন্থটা খুব ছোট এক বাইট অর লাইক দ্যাট তাকে আমরা বলবো ডেটাগ্রাম ওকে গেল come to another part virtual circuit what is virtual circuit first of all boli virtual circuit connection oriented tumi nischoy bujhe gecho connection less or connection oriented er difference ki connection less mane ami bolchi on demand path establish hocche between two node connection oriented mane ami bolchi total path establish hobe between begin of, between the transmission begins i mean before the transmission begins টোটাল পাথটা আগেই এস্টাবলিশ হয়ে যাবে কানেকশন ওরিয়েন্টেড এর ক্ষেত্রে ফ্রম এ টু বি বিফোর ট্রান্সমিশন বিগিনস দ্যাট ইজ কানেকশন ওরিয়েন্টেড তো ভার্চুয়াল সার্কিট কানেকশন ওরিয়েন্টেড এবং তোমার যদি মনে থাকে সার্কিট সুইচিং ও কিন্তু এরকম সেই কারণে এই সার্কিট কথাটা এখানে এসেছে ওই সার্কিট সুইচিং টেকনিক থেকে সার্কিট কথাটা এখানে এসেছে তো যেহেতু এটা কানেকশন ওরিয়েন্টেড তার মানে এখানে আমরা কি করছি টেবিল বুক করে খেতে যাচ্ছি রিজার্ভেশন আর যেহেতু
পাথ এস্টাবলিশ হয়ে যাচ্ছে, তার মানে একটাই পাথ ফলো হচ্ছে, রিটার্ন সোর্স টু ডেস্টিনেশন। তাহলে আউট অফ অর্ডার প্যাকেট রিসিভ হওয়ার কোনো চান্স নেই। এখানেও কিন্তু প্যাকেট ট্রাভেল করছে, মাইন্ড ইট। নর্মাল সার্কিট সুইচিং এ অ্যাকচুয়ালি এন্টার ডেটা রিচ করছে, প্যাকেট ট্রাভেল করছিল, এখানে কিন্তু প্যাকেট ট্রাভেল করছে, বিকজ এটা প্যাকেট সুইচিং এর একটা ডিভিশন না, তো প্যাকেট ট্রাভেল করছে। কিন্তু যদিও যদি প্যাকেট ট্রাভেল করেও, যদিও প্যাকেট ট্রাভেল করছে, এখানে কিন্তু যেহেতু একটাই পাথ এস্টাবলিশ, একটাই পাথ দিয়ে যাচ্ছে, তাই জন্য সেম অর্ডার মেনটেন করবে, একটার পর একটা যাবে, কোনো আউট অফ অর্ডারের ব্যাপার নেই। যেহেতু সেম অর্ডার মেনটেন করবে, লেস ওভারহেড, যেহেতু লেস ওভারহেড এবং একটাই পাথ, একটাই কানেকশন ওরিয়েন্টেড মানে সিকিউর, তার মানে প্যাকেট লস কম হবে, প্যাকেট লস কম হবে। কোথায় আমরা ইউজ করি X.25 বলে আমাদের একটা টেকনোলজি আছে, সেটাই আমরা ইউজ করি। ATM বলে আমাদের একটা টেকনোলজি আছে, ATM মানে অটোমেটিক টেলার মেশিন নয়, ATM মানে অ্যাসিঙ্ক্রোনাস ট্রান্সফার মোড। তো X.25, ATM এই ধরনের টেকনোলজিতে আমরা ভার্চুয়াল সার্কিট ইউজ করি। কস্ট কিন্তু এটার বেশি, এখানে কস্ট কম ছিল, এখানে কিন্তু কস্ট যদি আমরা দেখতাম কম ছিল, এখানে কস্ট কিন্তু বেশি বেড়ে গেল। কারণ ওই যে একটাই পাথ ফলো হচ্ছে, যখনই একটা পাথ, ডেডিকেটেড পাথের ব্যাপার আসছে, কস্ট বেড়ে যাচ্ছে। প্রশ্ন হচ্ছে কেন ভার্চুয়াল সার্কিট বললাম, সার্কিট বললাম কারণটা বুঝেছো, কানেকশন ওরিয়েন্টেড তাই সার্কিট বলেছি, কেন ভার্চুয়াল সার্কিট বলেছি, বিকজ এই যে পাথটা এস্টাবলিশ হচ্ছে সার্কিট সুইচিং এ, এই পাথটা কিন্তু সার্কিট সুইচিং এ, এই পাথটা কিন্তু অ্যাকচুয়ালি তোমার পার্মানেন্ট পাথ, ডেডিকেটেড। যখনই ওই সোর্স আর ওই ডেস্টিনেশনের মধ্যে কথাবার্তা হবে, এই পাথ এস্টাবলিশ হবে, ডেডিকেটেড। ভার্চুয়াল সার্কিটের ক্ষেত্রে তা নয়, ভার্চুয়াল সার্কিটের ক্ষেত্রে যখন কথাবার্তা হবে তখন পাথটা এস্টাবলিশ হবে, কথাবার্তা হয়ে গেল, পাথ উইল বি ভ্যানিশড। সাম আদার নোড ক্যান ইউজ দি সেম পাথ এগেন ইন কেস অফ ভার্চুয়াল সার্কিট, সাম আদার সেট অফ নোড ক্যান ইউজ দি সেম পাথ ইন কেস অফ ভার্চুয়াল সার্কিট, ঠিক আছে। বাট দ্যাট ইজ ওয়াই ইট ইজ ভার্চুয়াল, দ্যাট ইজ ওয়াই ইট ইজ ভার্চুয়াল, টার্ম ভার্চুয়াল ইজ কামিং। বাট নর্মাল সার্কিট সুইচিং মেথড, এ আর বি এর মধ্যে যদি এই পাথটা থেকে থাকে, তাহলে এই পাথটাই এস্টাবলিশ হবে বারবার, হয়তো কানেকশন হয়ে গেলে রিলিজ হয়ে, মানে কমিউনিকেশন হয়ে গেলে পাথ রিলিজ হয়ে যাবে, আবার যখন এস্টাবলিশ হবে এটা হবে। কিন্তু ভার্চুয়াল সার্কিটের ক্ষেত্রে কি হচ্ছে, ধরা যাক সাপোজ, মানে এরকম হচ্ছে, ধরা যাক যে কোনো সময় এই নোডটার এবং এই নোডের মধ্যে এই পাথটা ইউজ হচ্ছিল, ঠিক আছে। আবার এটা হতেই পারে যে কোনো সময় এই নোড আর এই নোড আর এই নোডের মধ্যে ওই পাথটা এই পাথটা চললো। আমি একটু পরে কথা বলছি, ক্লাসে আছি। সো হতে পারে যে এই পাথটা এই পাথটার মধ্যে, হয়তো এই পাথটা হয়তো এই দুটো নোডের মধ্যে ইউজ হচ্ছিল, আবার এই পাথ দুটো হয়তো অন্য দুটো নোডের মধ্যে ইউজ হতে পারে ইন কেস অফ ভার্চুয়াল সার্কিট, বাট ইন কেস অফ সার্কিট সুইচিং দ্যাট ইজ নট পসিবল। তো দ্যাট ইজ ওয়াই ইট ইজ ভার্চুয়াল সার্কিট। তো আশা করি ডিফারেন্সটা বোঝা গেল, ডেটাগ্রাম অ্যান্ড ভার্চুয়াল সার্কিটের ডিফারেন্স ভেরি ইম্পর্টেন্ট। ডেটাগ্রাম ইজ কানেকশন লেস, ভার্চুয়াল সার্কিট ইজ কানেকশন ওরিয়েন্টেড, সেই কারণে রিজার্ভেশন এখানে দরকার হয় না, এখানে দরকার পড়ে, সেই কারণে এটা আউট অফ অর্ডার রিসিভ হয় প্যাকেট, এটা সেম অর্ডারই রিসিভ হয়, যে কারণে যেহেতু এটা আউট অফ অর্ডার রিসিভ হয়, কাজ বেড়ে যাচ্ছে, তো হাই ওভারহেড, এটা লেস ওভারহেড, প্যাকেট লস বেড়ে যাচ্ছে, প্যাকেট লস কমে যাচ্ছে। এটা ইউজ হয় ইন্টারনেটে, এটা ইউজ হয় X.25 ATM এতে, এসব টেকনোলজিতে। ATM মানে অ্যাসিঙ্ক্রোনাস ট্রান্সফার মোড, আর যেহেতু এত, যেহেতু আমি কানেকশন লেস সেজন্য কস্ট কম, যেহেতু কানেকশন ওরিয়েন্টেড কস্ট বেশি। সো দ্যাট ইজ অ্যাজ সিম্পল অ্যাজ দ্যাট, দ্যাট ইজ আওয়ার টোটাল থিং অ্যাবাউট দি সুইচিং টেকনিক্স। আমরা টোটাল সুইচিং টেকনিক্সটা কভার করলাম, টোটাল সুইচিং টেকনিক্সের মধ্যে আমরা যা যা দেখলাম সেগুলো যদি আমরা আরেকবার রিক্যাপচুলেট করি, তাহলে আমরা শুরু করেছিলাম সার্কিট সুইচিং এবং স্টোর অ্যান্ড ফরওয়ার্ড সুইচিং নিয়ে। সার্কিট সুইচিংকে আমরা দেখেছিলাম ইট ইজ আ কানেকশন ওরিয়েন্টেড, তার মানে বিফোর বিগিনিং অফ দি ট্রান্সমিশন কানেকশন এস্টাবলিশ হয়ে যায়। স্টোর অ্যান্ড ফরওয়ার্ড সুইচিং, স্টোর এবং ফরওয়ার্ড, নাম থেকে বুঝতে পারছি স্টোর করছে এবং ফরওয়ার্ড করছে, লাইক পোস্টাল সিস্টেম। স্টোর অ্যান্ড ফরওয়ার্ড সুইচিং এর দুটো ভাগ, মেসেজ এবং প্যাকেট। মেসেজ সুইচিং এ এন্টায়ার মেসেজটা ট্রান্সমিট হচ্ছে, প্যাকেট সুইচিং এর ক্ষেত্রে মেসেজগুলোকে বিভিন্ন প্যাকেট, একটা মেসেজকে মোর দ্যান ওয়ান প্যাকেটে ভেঙে নিয়ে সেই প্যাকেটগুলোকে ডিফারেন্ট রুটস দিয়ে সোর্স থেকে ডেস্টিনেশনের দিকে পৌঁছানো হচ্ছে। এই প্যাকেট সুইচিং এর ক্ষেত্রে, প্যাকেট সুইচিং এর দুটো ভাগ আমরা পেলাম, একটা হচ্ছে ডেটাগ্রাম সুইচিং, একটা হচ্ছে ভার্চুয়াল সার্কিট সুইচিং।
ডেটাগ্রাম সুইচিং আমরা বলছি প্যাকেট সুইচিং ইন কেস অফ প্যাকেটস উইথ ভেরি শর্ট লেন্থ দ্যাট ইজ প্যাকেট সুইচিং ভার্চুয়াল সরি দ্যাট ইজ ডেটাগ্রাম সুইচিং আর ইট ইজ কানেকশন লেস মেকানিজম যেহেতু প্যাকেট সুইচিং সেজন্য কানেকশন লেস ভার্চুয়াল সার্কিট ইট ইজ আ ব্লেন্ড অফ সার্কিট সুইচিং অ্যান্ড প্যাকেট সুইচিং বেসিক্যালি ভার্চুয়াল সার্কিট ইজ বেসিক্যালি দ্য ব্লেন্ড অফ মিক্সচার অফ প্যাকেট সুইচিং অ্যান্ড সার্কিট সুইচিং সার্কিট সুইচিং এর মতন কানেকশন ওরিয়েন্টেড সেই প্রপার্টিটাও ইউজ করবে আর প্যাকেট সুইচিং এর মতন ও একটা পাথ ধরে একটা সময় একটা পাথ ধরে পাঠাবে আবার অন্য সময় অন্য পাথ ধরে পাঠাবে এরকম ব্যাপার সো দ্যাট ইজ ভার্চুয়াল সার্কিট সুইচিং সো দিস ইজ আওয়ার টোটাল ডিসকাশন অ্যাবাউট রিগার্ডিং দি সার্কিট রিগার্ডিং দি সুইচিং টেকনিক টেল মি ইফ ইউ হ্যাভ এনি ডাউট এনি সর্ট অফ ডাউট অ্যাট এনি পয়েন্ট বিকজ ইউ হ্যাভ টাইম তো কোনো ডাউট থাকলে একটু বলো দ্য নোটস উইল বি গিভেন যদি কোনো ডাউট থাকে একটু বলো যে হ্যাঁ বলো না বলো বলো স্যার বলছি যে মানে ভার্চুয়াল সার্কিটটা তো সেম অর্ডারে হচ্ছে তো তাহলে ওটা অ্যাসিঙ্ক্রোনাস ট্রান্সফার মোডে কেন হচ্ছে অ্যাসিঙ্ক্রোনাস ট্রান্সফর্ম ভেরি গুড কোশ্চেন অ্যাসিঙ্ক্রোনাস ট্রান্সফর্ম মোড ইজ সামথিং ডিফারেন্ট সিঙ্ক্রোনাস ট্রান্সফার মোড এবং অ্যাসিঙ্ক্রোনাস ট্রান্সফার মোড দ্যাট ইজ সিঙ্ক্রোনাস ট্রান্সফার মোডে যেটা হয় অ্যাসিঙ্ক্রোনাস ট্রান্সফার মোডে যেটা হয় সেটা হচ্ছে আমরা যদি দেখি একটু সেটা হচ্ছে এরকম যে ধরা যাক তোমার সেন্ডার আছে এবং রিসিভার আছে ঠিক আছে সেন্ডার সেন্ডারের কাছে যখন ডেটা থাকবে সেন্ডার তখন সেই ডেটাটা রিসিভারকে পাঠাবে সেন্ডার রিসিভার সেন্ডারের কাছে যখন কোনো ডেটা থাকবে সেন্ডার সেই ডেটা রিসিভারকে পাঠাবে এই যে সেন্ডারের কাছে যখন ডেটা এলো তখন সে রিসিভারকে পাঠালো যখন ডেটা নেই তখন সে পাঠাচ্ছে না এই যে ঘটনাটা ঘটছে এটাকে আমরা বলতে পারি অ্যাসিঙ্ক্রোনাস কাইন্ড অফ কমিউনিকেশন অ্যাসিঙ্ক্রোনাস কমিউনিকেশন ঠিক আছে অ্যাসিঙ্ক্রোনাস ট্রান্সফার মোড ইজ নট এক্স্যাক্টলি সেম ইজ নট এক্স্যাক্টলি সেম ইটস আ মোড এটা কিরকম এটা হচ্ছে ধরো এই যে স্টেশন এবং রিসিভার সেন্ডার এবং রিসিভার এর মধ্যে সেন্ডারটা হয়তো এটা একটা সার্ভার মেশিন মেবি একটা সার্ভার এবং একটা ক্লায়েন্ট আছে মেবি তাহলে সার্ভার ক্লায়েন্টকে কমান্ড পাঠাচ্ছে রিসিভার ক্লায়েন্টকে সরি ইয়া সার্ভার ক্লায়েন্টকে যেটা করছে ও হয়তো একটা কিছু করতে বললো সার্ভার ক্লায়েন্টকে কিছু করতে বললো রিসিভার তার রেসপন্সটা দিচ্ছে এই যে ঘটনাটা এটা কি হচ্ছে দুটো ডিফারেন্ট টাইপস অফ ডিভাইসের মধ্যে ঘটছে একটা সার্ভার ডিভাইস একটা রিসিভার ক্লায়েন্ট ডিভাইস রিসিভার ডিভাইস হোয়াট এভার ইউ সে তো এই যে ঘটনাটা দুটো ডিভাইসের মধ্যে ঘটছে দুটো ডিভাইসে দুটো কাজ একটা হচ্ছে একজন কমান্ড পাঠাবে একজন রেসপন্স দেবে লাইক দ্যাট বা উল্টোটাও হতে পারে আমি এটাও বলতে পারি যে সার্ভার রেসপন্স করছে আর ক্লায়েন্ট হয়তো কিছু কোয়েরি করেছিল তো ক্লায়েন্ট হয়তো কিছু কোয়েরি করেছিল সার্ভার তার রেসপন্সটা পাঠাচ্ছে সো এই যে মোড অফ কমিউনিকেশন এইটা হচ্ছে অ্যাসিঙ্ক্রোনাস মোড অফ কমিউনিকেশন অ্যাসিঙ্ক্রোনাস ট্রান্সফার মোড এবং অ্যাসিঙ্ক্রোনাস ট্রান্সফার মোড হচ্ছে এই মোডে যখন ডেটা ট্রান্সমিট হচ্ছে যে সার্ভার যখন কোনো একটা মেশিন কোয়েরি করছে কোনো একটা মেশিন রেসপন্স দিচ্ছে দ্যাট ইজ অ্যাসিঙ্ক্রোনাস কাইন্ড অফ ট্রান্সফার মোড এবং এই অ্যাসিঙ্ক্রোনাস ট্রান্সফার মোডে ইট উইল বি বেটার ইফ আই ক্যান ফলো কানেকশন ওরিয়েন্টেড টেকনিক অ্যাজ বিকজ দিস এটিএম টেকনিক এই অ্যাসিঙ্ক্রোনাস ট্রান্সফার মোড টেকনিক ইট ওয়াজ ইভলভড on the ground of security it was evolved on the ground of security speed etc amra ekta shomoy amader network e security speed egulo gradually to develop hoyeche to egulo amra egulor kotha bhaba hoychilo to jokhon egulor kotha bhaba hoychilo tokhon ei asynchronous transfer mode ei ekta mode er kotha bhaba hoychilo
এবং সেই মোডে আমরা যেটা বলেছিলাম সেটা হচ্ছে দুটো ডিফারেন্ট টাইপ অফ ডিভাইস, দুটো ডিভাইসে ডিফারেন্ট কাজ হবে, তারা একে অপরের সঙ্গে কমিউনিকেট করবে। এবং এখানে আরো কিছু জিনিস আছে, অ্যাকচুয়ালি প্রত্যেকটা ডিভাইস একটা নির্দিষ্ট অ্যামাউন্ট অফ প্যাকেট ডেলিভার করে, প্রত্যেকটা মানে এই সার্ভার এবং রিসিভার এটিএম এ যেটা হয় 53 বাইট সেল জেনারেট হয়, 53 বাইটস সেল জেনারেট হয়, ওই সেলের মধ্যে তোমার রেসপন্স থাকছে, কমেন্ট থাকছে, হোয়াটএভার, 53 বাইট সেল জেনারেট হয়। এবং যেহেতু এখানে একটা সিকিউরিটি এনফোর্সমেন্টের ব্যাপার ছিল, সেই জন্য আমরা এটাকে কানেকশন ওরিয়েন্টেডে গেছিলাম। তো যেহেতু কথাটা তুমি তুমি পয়েন্টটা ভালো ধরেছো, খুব ভালো পয়েন্ট ধরেছো, সেটা হচ্ছে এই যে যে স্যার অ্যাসিনক্রোনাস যখন বলছেন তার মানে হচ্ছে যখন ডেটা আছে তখন পাঠাবো, যখন নেই পাঠাবো না, তাহলে কানেকশন ওরিয়েন্টেড কেন করে রাখবো, কানেকশন লেস হলেই বেটার হতো, রাইট? ইউ আর, বাট দ্য থিং ইজ দ্যাট ইট ইজ অ্যাসিনক্রোনাস ইন সাম আদার ভিউ অলসো। অ্যাসিনক্রোনাস মানে দুটো ডিফারেন্ট টাইপ অফ ডিফারেন্ট ক্যাটাগরি মেশিন, দে আর কমিউনিকেটিং, দুজনের ডিফারেন্ট টাইপ অফ কাজ একটু। এবং এখানে আমার মেন এনফোর্সমেন্ট হচ্ছে, মেন মোটো হচ্ছে টু অ্যাচিভ সিকিউরিটি, সো দ্যাটস ওয়াই আই হ্যাভ গন ফর কানেকশন ওরিয়েন্টেড থিং। আন্ডারস্টুড? হ্যাঁ স্যার, বুঝতে পেরেছি। ওকে, থ্যাংক ইউ। এনিবডি এলস হ্যাভ এনি আদার ডাউট প্লিজ? কারণ ও খুব ভালো একটা প্রশ্ন করলো, খুব ভালো লাগলো আমার, খুব ভালো পয়েন্টে ধরেছো মিত্রা। এনিবডি এলস, আর কারোর কোনো প্রশ্ন থাকলে আমরা এটিএমটা যদি তোমাদের সিলেবাসে থাকে কভার করব, দেখার চেষ্টা করব ব্যাপারটা, মোরালে যেটা বললাম এইটাই আর কি। যাই হোক, আর আর কেউ আর কারোর কোনো ডাউট থাকলে প্লিজ টেল মি। রাজেন্দ্র, ইট ইজ ফাইন? Yes, sir. It is fine. Okay. Yes, sir. Okay. আর কারুর কিছু বক্তব্য? সবাইকে আমি বলছি কিন্তু, হ্যাঁ বলো বলো স্যার, বলছি ভার্চুয়াল সার্কিটে পাঁচটা ডেটা ট্রান্সমিশনের পর ডিসকানেক্ট হয়ে যায় তো? ডিসকানেক্ট, আচ্ছা, একদম প্যাকেট সুইচিং এর মতন, প্যাকেট সুইচিং এর আন্ডারে যেমন হয় এটাও তাই হয়। শুধু হচ্ছে এই যে বিফোর ট্রান্সমিশন এই প্যাকেট এখানে ভার্চুয়াল সার্কিটটা সার্কিট সুইচিং এর মতন পাথটাকে এস্টাবলিশ করে নিচ্ছে, হয়ে যাওয়ার পর ডিসকানেক্ট। ওকে, এনিবডি এলস, আর কারোর কোনো প্রশ্ন? ওকে, ঠিক আছে, আজকে আমরা এখানে শেষ করছি। আমরা আই এম প্ল্যানিং টু টেক ওয়ান এক্সাম, I'm planning to take one exam because we have covered lots of things. আমরা একটাও exam বা assignment আমি দিইনি এখনো পর্যন্ত, assignment আমি দিচ্ছি না because আমি exam নেব mainly, that will be helpful for you. তো সামনের সপ্তাহে, that means next Sunday, next Sunday I will take an exam, it will be MCQ based of 10 or 15 or 20 question max. Time will be, I mean, according to that, time will be given to you. So next Sunday I will take an exam and the syllabus will be how much I will cover up to our next class. I mean, next class is what I will cover for you. That is Thursday. Ajokti te yobdi kore fellam, yobdi pore fellow. Next class at Thursday, jedi nami cover for you, tar pore. যেটুকু টাইম থাকবে সার্চডে থেকে সানডে, দ্যাট ইজ এনাফ, তো সেটুকু সেই দিন করে তার মধ্যে করে ফেলবে। তো নেক্সট সানডে আই উইল টেক অ্যান এক্সাম, ইট উইল বি, ইউ ক্যান থিঙ্ক ইট অ্যাজ অফ ইউজ ইউর অ্যাজ ইউর মক টেস্ট, বিকজ তোমার এখন তো আমরা বুঝেই গেছি যে আমাদের এই সেমিস্টার অনলাইনেই দিতে হবে এবং MCQ বেসডই হবে। তো আমরা সেরকমভাবে নেক্সট সানডে কিন্তু একটা এক্সামের জন্য বসছি, রিমেম্বার? ওকে, স্প্রেড দিস মেসেজ টু এভরিবডি, দোজ হু আর নট অ্যাটেন্ডিং দ্য ক্লাসেস তাদেরকেও এই মেসেজটা দিয়ে দিও। আর আজকে তাহলে এই পর্যন্তই থাকলো, নেক্সট ডে উইল